জয় হিন্দ। 7 উইক নিউজে আপনাদের সকলকে স্বাগত। রন্ধনশালায় উনুন ধরাতে ঘটল বিস্ফোরণ, গুরুতর আহত বাড়ির গৃহবধূ অসীমা বিবি। ভাঙড় কাশীপুর থানার চাঁতলা বেরিয়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বাড়ির গৃহবধূ আসমা বিবি রান্নাঘরে রান্না করার জন্য উনুন জ্বালাতে গিয়ে আগুন ধরাতে সঙ্গে সঙ্গে তীব্র বিস্ফোরণ ঘটলে রক্তাক্ত অবস্থায় ওই গৃহবধূকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিরনগাছা হাসপাতালে। পরিবারের সদস্যদের দাবি, ওই উনুনের মধ্যে কেউ বোমা রেখে দিয়েছিল আর উনুন জ্বালাতেই বোমা বিস্ফোরণ হয়। রান্না করেছে, দুধ দিয়ে চা করেছে, আমরা বাড়ি এসেছি কাজের থেকে, তখন কিছু হলো না। এখন আজকে দুপুরবেলার দিকে আমরা তো কাজ বেরোবো, 3টে বোন পরীক্ষা দিতে গেছে, আমরা 2 ভাই কাজে চলে। তখন দুপুরবেলা রান্ধি গেছে আমরা, আর এসে দেখি আমি তো বাড়ি ছিলাম না, আমি জানি না। 2-1টা ছেলে পিলে আমার সাথে গিয়ে বলেছে যে তোর মা গ্যাস পেটেছে। আমি ওই পাখিটা ছুটে এসে দেখলাম, এই যে দেখি বোম ফেটেছে। হ্যাঁ, কোথায় ছিল বোমটা? বোমটা চুলের ভেতরে সম্ভবনা। কে রেখেছিল কে জানেন? না, আমি জানি না। তারপরে কি হয়েছে? তোমার মা আহত হয়েছে? হ্যাঁ, আহত হয়েছে, এখন হসপিটালে নিয়ে গেছে। এখন তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার বাপ নেই কো, আমার মা, আমরা 2 ভাই আর আমার 3টে বোন। কটা বোন? 3টে বোন। 3টে বোন আর 2 ভাই, 5 ভাই বোনই। তোমার মা আছে। তোমরা কিভাবে সংসার চালাতে? আমরা ওই 2 ভাই বোঝা করে আনতাম, মা এখানে ওখান থেকে নিয়ে আসতো, ওইদিকে আমরা ডিম কেটে যেতাম। তোমরা কি আইএসএফ করেছিলে? না, আইসে বলছি, আমি ছোটোবেলার থেকে ভাইজানকে ভালোবাসতাম। আচ্ছা, মিলাদ শুনলাম, এবার দরকার শুনতাম ছোটোবেলায়। কিন্তু যখন এই পার্টিটা উঠেছে, কিছুদিন আমি আর কি সংগঠনে ভাইজান আহলে সুন্নাতুল জামাতের সংগঠন রয়েছে, ওই সংগঠনের একটা আমি ছিলাম আর কি, জায়গাটা ভোটার বলে না, তো আমি একটা ছিলাম। ঘটনাস্থলে আসে কাশীপুর থানার পুলিশ, তবে খবর ছড়িয়ে পড়লে তাতে রাজনৈতিক রং লাগতে বেশি সময় লাগেনি। ওই গৃহবধূর পরিবার আইএসএফ এর সক্রিয় কর্মী। আইএসএফ এর তরফ থেকে দাবি করা হয় যে তৃণমূলের দুষ্কৃতীরা বোমা রেখে দিয়েছে উনুনের মধ্যে, যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে শাসক দল তৃণমূল। তদন্তে নেমেছে পুলিশ। দক্ষিণ 24 পরগনা থেকে মামনি রায়ের রিপোর্ট, 7 উইক নিউজ। জেলার খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন 7 উইক নিউজ। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ।